ধীরে ধীরে প্রকৃতিতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়ছে। ফলে আন্টার্কটিকায় গলছে হিমবাহ, বাড়ছে জলস্তর। ফলে চিন্তা বাড়িয়েছে সমুদ্র তীরবর্তী দেশগুলির সরকারের। ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও জাপান সহ ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকায় ক্রমশ প্রভাব পড়ছে। আগামী দিনে তলিয়ে যেতে পারে বহু শহর, যা নিয়ে ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে রাষ্ট্রসংঘ। আর তাই সচেতনতার প্রচার চলছে। এবার ছবি এঁকে পরিবেশ বাঁচানোর বার্তা দিল শিশুরা। জল অপচয় থেকে বৃক্ষরোপণের বার্তা ফুটে উঠল তাদের আঁকা ছবিতে। আমরা এখানে বিভিন্ন রকমের দূষণের জন্য আসছি। আমাদের পৃথিবী বিভিন্ন রকমের দূষণ হচ্ছে। আমাদের পাশে ইছামতি নদীতে বিভিন্ন দূষণ হচ্ছে, এই জন্য আমরা আঁকাগুলো আঁকছি। বিভিন্ন এমন ছবি তুলছি যাতে গাছ কাটা বারণ, তারপর জলে নোংরা ফেলা বারণ, মাটিতে নোংরা ফেলা বারণ, ইছামতি নদীতে কোনো নোংরা জিনিস না ফেলে, তারপরে গাছ যেন না কাটে, এরকম নিয়ে আমরা একটা ছবি তুলে ধরেছি। ভারত বাংলাদেশ সীমান্তের ইটিন্ডা শিবতলায় ইছামতি নদীর পাড়ে এই অভিনব চিত্র প্রদর্শনীর আয়োজক ছিলেন চিত্রশিল্পী নবকুমার সরকার। তার দাবি 400 জন শিশু এই প্রদর্শনীতে অংশ নিয়েছিল। বিশ্ব উষ্ণায়ন নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ। আমরা বর্তমান পরিস্থিতি যা দেখছি, বিশেষ করে বিশ্ব উষ্ণায়ন আমাদের একটা জাতীয় জীবনের সমস্যার ছাপ ফেলেছে। তার জন্য আমরা বিশ্ব উষ্ণায়ন রুখতে কিছু প্রচারমূলক ছবি, আর যে হারে জল অপচয় হচ্ছে, পরিবেশ অনেকটা সত্যি আমরা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি। তার জন্য মানুষকে সচেতন করার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। পার্টিসিপেট করেছে প্রায় 400 জন স্টুডেন্ট। তুলে ধরেছি এই জন্য যাতে আমরা পরিবেশটাকে বাঁচাতে পারি, রক্ষা করতে পারি। এটা তো আমার একার দায়িত্ব না, সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে। তার জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছে। গাছ কেটে ফেলা হচ্ছে বিনা প্ররোচনায়, উষ্ণায়ন বাড়ছে। আগামীতে তো আরো ভয়ঙ্কর দিন আসবে আমাদের। এখন আমরা সচেতন না হলে আগামীতে আরো আমরা সমস্যার সম্মুখীন হব। এতে উৎসাহী অভিভাবকরাও, তারাও এই প্রদর্শনীকে সাধুবাদ জানিয়েছেন। অবশ্যই পাবে, সে তো দিন দিন বড় হচ্ছে, কিছু শিখছে, কিছু পাবে, এটা আমি চেষ্টা করছি। পরিবেশ যাতে কি বলবো, এরপরে যেন এতটা অধঃপতনে যাচ্ছে, মানে এতটা ধ্বংস হচ্ছে, সেটা যেন না হয়, এটা যেন সবকিছুতে মাধ্যমে তুলে ধরা হয়েছে। ব্যুরো রিপোর্ট, দ্য ওয়াল।